নমস্কার। কাশিদাসী মহাভারত শান্তি পর্ব, যুধিষ্ঠিরের প্রতি ব্যাসের উপদেশ। জিজ্ঞাসেন জন্মেজয় কহতপধন, অতঃপর কি করিল পিতামহগণ। কিরূপে বৈভব ভোগ কইল পঞ্চজন, কিবা ধর্ম উপার্জিল পালি প্রজাগণ। সরসজ্জাগত ভীষ্ম গঙ্গার নন্দন, কি হেতু উত্তরায়ণে ত্যাজেন জীবন। কিবা যোগ ধর্ম কহিলেন যুধিষ্ঠিরে, বিস্তার করিয়া মুনি বলহ আমারে। মুনি বলে অবধান করহ রাজন, হস্তিনানগর মাঝে ধর্মের নন্দন। মহাধর্মশীল রাজা প্রতাপে তপন, শীলতায় চন্দ্র যেন তেজে বৈশ্রবণ। সর্বত্র সমান ভাব গুণে গুণধাম, প্রজার পালনে যেন পূর্বে ছিল রাম। নানা বাদ্য বাজে সদা শুনিতে কৌতুক, হস্তিনানগরবাসী সবাকার সুখ। জ্ঞাতিবন্ধ জন সবে সতত সানন্দ, মহারাজ ধর্মশীল সকলই স্বচ্ছন্দ। রাজার প্রসাদে রাজ্যে সর্বলোকে সুখী, মৌন হয়ে মহারাজ রহে অধমুখী। নহি রুচে অন্ন জল কান্দিয়া ব্যাকুল, পাত্রমিত্র ভাতৃ আদি ভাবিয়া আকুল। নৃপতির শোকে শোকাতুর সর্বজন, একদিন ভীম পার্থ মাদ্রির নন্দন। পাত্রমিত্র বন্ধু আর ধৈম্য তপোধন, নানা মতে নৃপ করে প্রমোদ অর্পণ। অনেক প্রকারে সবে বুঝায় রাজারে, যোগমার কথা কহি অনেক প্রকারে। না শুনেন কারো বাক্য রাজা যুধিষ্ঠির, ভীষ্ম পিতামহ শোকে আপনি অস্থির। জলহীন হয় যেন কমলের বন, বৃহস্পতি বিনা যেন সহস্রলোচন। সূর্যের অভাবে যথা কমলের দল, ভীষ্মদ্রোণ বিনা তথা নৃপতি সকল। নিরবধি এই চিত্তে চিত্তেন রাজন, চাহেন আপন দেহ করিতে নিধন। অনাহারে বিষাদিত ক্ষীণ কলেবর, জানিয়া রাজার কষ্ট ব্যাস মুনিবর। অতি শীঘ্র আসিলেন রাজার সদন, উচিত বিধানে পূজা করেন রাজন। পাদর্ঘ্য দেন বসিবারে সিংহাসন, সুবাসিত জলে করে পাদ প্রক্ষালন। সুস্থ হয়ে আসনেতে বসি মহামুনি, বাজারে বিমনা দেখি জিজ্ঞাসে কাহিনী। কি হেতু চিন্তিত রাজা নেহারি তোমারে, কোন সুখে হীন তুমি এই চরাচরে। ইন্দ্রের সমান তব চারি সহদর, সকা গুণান্বিত রণে মহাধনুর ধর। বাহুবলে শত্রুগণে করিয়া সংহার, হস্তিনাতে অভিষেক করিল তোমার। সবে অনুগত তব ভাতৃবন্ধুগণ, কিঙ্কর সদৃশ সবে করয়ে সেবন। সংসারে হর্তা কর্তা দেব বিশ্বপতি, আজ্ঞাকারী তব সদা খ্যাত বসুমতী। তেজে যশে বলে ধর্মে প্রজা পালনেতে, তোমার সদৃশ রাজা নাহি পৃথিবীতে। এত শুনি প্রণমিয়া কহেন ভূপতি, আমার দুঃখের কথা শুনো মহামতি। জগতে না জন্মে পাপী সদৃশ আমার, রাজ্য লোভে জাতি বন্ধু করেছি সংহার। কল্পতরু পিতামহ ভীষ্ম কুরুনাথ, রাজ্য ভোগ হেতু তারে করেছি নিপাত। দ্রোণ গুরু আদি যত সুহৃদ সুজন, সংহার করিনু আমি রাজ্যের কারণ। এতনু রাখিয়া আর কিবা প্রয়োজন, মহাপাপ করিলাম ভোগের কারণ। এই হেতু অনাহারে আপনার কায়, করিব নিপাত আমি আছি এ আশায়। মুনি বলে অবধান কর জন্মের জয়, এত শুনি হাসি বলে ব্যাস মহাশয়। ধর্মশাস্ত্র জ্ঞাতা তুমি ধর্মের নন্দন, জ্ঞানবান হয়ে হেন কহ কি কারণ। অনন্ত প্রকার জ্ঞান বেদের বচন, তাহা পাশরিলে কেন না বুদ্ধি কারণ। জ্ঞান হতে লভে ধর্ম জ্ঞান পাপে খণ্ডে, জ্ঞানের প্রতাপে সবে তার যমদণ্ডে। অনন্ত লোচন জ্ঞান শুনো মহাজন, তোমাতে সে দিব্য জ্ঞান আছে হে রাজন। কহিলে যে মহাপাপ কইনু উপার্জন, জাতিবদ মহাপাপ কহে সর্বজন। তার হেতু করি রাজা শুনো দিয়া মন,
ধার্মিক জনের পাপ নহে কদাচন। তুলারাশি সমপাপ শুনহ রাজন, ধর্মের প্রতাপে ভস্ম হয় সেই ক্ষণ। সংসারের হর্তাকর্তা দেব দামোদর, যার নাম নিলে পাপহীন হয় নর। যার নাম কীর্তন শ্রবণে দর্শনে, অশেষ পাপীর পাপ খণ্ডে সেই ক্ষণে। সদাকাল সঙ্গে রাজা সেই নারায়ণ, কোন জাতি বধ পাপ চিন্তহ রাজন। কি হেতু আপন প্রাণ চাহ ছাড়িবারে, আত্মহত্যা সমপাপ নাহিক সংসারী। ব্রহ্মবধ নারীবধ গোহত্যা কারণ, ইহাতে নিষ্কৃতি আছে বেদের বচন। আত্মহত্যা পাপে রাজা নাহিক নিষ্কৃতি, আগাম পুরাণ মত বেদের ভারতী। জানিয়া শুনিয়া হেন চিন্তহ রাজন, যদি বা আছয়ে রাজা ভ্রান্ত তব মন। মন দিয়া শুনো তবে আমার বচন, ঘুচিবে ভ্রম শুনি ভীষ্মের কথন। শীঘ্রগতি ভীষ্মস্থানে করহ গমন, এত বলি নিস্থানে যান তর্পধন। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে তরি। ধন্যবাদ।